হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি গল্প। গল্পটির নাম হলো প্রিয়তমা নীহারিকা। তো বন্ধুরা, কথা না বলে গল্পটা শুরু করা যাক। গত 18 বছর ধরে তুমি আজও আমার বুকে মাথা রেখে ঘুমাও। তোমার নিঃশ্বাসে মৃদু শব্দ, তোমার শরীরের ঘ্রাণ আর তোমার ঠোঁটের কোমল ছোঁয়া সবকিছু যেন আমার জীবনে প্রতিটা মুহূর্তকে রঙিন করে তোলে। নীহারিকা, আমার মনে পড়ে সেই মুহূর্তের কথা যখন তোমার প্রথম দেখেছিলাম। আমি তখন গভীর এক স্বপ্নে, চারিদিকে অন্ধকার, হালকা ঠান্ডা বাতাস বইছে আর তার মাঝে তুমি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছো। তোমার উপস্থিতি সেই অন্ধকারে আলোর মতো ঝলঝল করছিল। আমি মন্ত্রমুগ্ধ হয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। তোমার সেই চোখ নীহারিকা, সেই চোখে কি যে অদ্ভুত এক আলোর ঝলকানি, যেন হাজার তারা মিশে গেছে তোমার চোখের তারায়। আমি দেখেছিলাম জীবনের গভীরতা, ভালোবাসার নিখুঁত প্রতিচ্ছবি। তোমার চোখের দিকে তাকিয়ে আমি অনুভব করেছিলাম এই শুধু চোখ নয়, এই এক সাগর যেখানে আমি ডুবে মরতে চাই। তোমার মুখখানা ছিল সেই শ্বেতপদ্মের মতো পবিত্র আর নির্মল। তোমার ঠোঁটের কোণে লেগে থাকা সেই মৃদু হাসি যেন আমাকে এক নতুন পৃথিবীর দরজা খুলে দিয়েছিল। তোমার হাসি ছিল সেই সুর যা শুনে আমার হৃদয়ের প্রতিটা তার বেঁধে উঠেছিল। তোমার হাসি সেই সুর যা ত্রণে আনায় হৃদয়ে এতটা তার বেজে উঠেছিল। তোমার গলার আওয়াজ যেন নদীর কলকল ধ্বনি, যা শুনে আমার মনের সমস্ত ক্লান্তি হারিয়ে গিয়েছিল। সে স্বপ্নে আমি তোমার দিকে হাত বাড়িয়েছিলাম, কিন্তু তুমি ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যেতে লাগলে। ঘুম ভাঙার পর আমার মনে হয়েছিল আমি যেন জীবনের সবথেকে মূল্যবান কিছু হারিয়ে ফেলেছি। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম তুমি আমার জীবনের সেই অপূর্ণ অংশ, যাকে খুঁজে পাওয়ার জন্য আমার হৃদয় প্রতিদিন আকুল হয়। রেখা, আমি অনুভব করেছিলাম তুমি শুধু আমার কল্পনা নয়, তুমি আমার হৃদয়ের গভীর প্রার্থনার উত্তর। সেই স্বপ্নের পর থেকে আমি তোমার জন্য প্রতিটা দিন অপেক্ষা করেছি। আমি তোমার উপস্থিতি, তোমার প্রতিটা শিরা উপশিরা অনুভব করেছি। আমার মনের প্রতিটা ভাবনা তুমি ছিলে, প্রতিটা নিঃশ্বাসে ছিলে তুমি। তোমার নাম, তোমার প্রতি আমার এই আকর্ষণ কেবলমাত্র শারীরিক সৌন্দর্যের জন্য নয়। তোমার চোখে আমি দেখেছিলাম এক স্নিগ্ধতা যা আমাকে গভীরভাবে স্পর্শ করেছিল। আমি অনুভব করেছিলাম তোমার হৃদয় যেন এক অমূল্য রত্ন, যা আমি আজীবন আঁকড়ে ধরতে চাই। তুমি আমার জীবনে এলে নীহারিকা, আমার হৃদয়ে সেই শূন্যতা পূর্ণ হলো। তুমি আমার পৃথিবীকে এক নতুন অর্থ দিলে, কিন্তু সে ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যেতে লাগলো। ঘুম ভাঙার পর আমার মনে হয়েছিল আমি যেন জীবনের সবচেয়ে মূল্যবান কিছু হারিয়ে ফেলেছি। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম তুমি আমার জীবনের সেই অপূর্ণ অংশ, যাকে আমি পাওয়ার জন্য আমার হৃদয় প্রতিদিন আকুল হয়। নীহারিকা, আমি অনুভব করেছিলাম তুমি শুধু আমার কল্পনা নয়, তুমি আমার হৃদয়ের গভীর প্রার্থনার উত্তর। সেই স্বপ্নের পর থেকে আমি তোমার জন্য প্রতিদিন অপেক্ষা করেছি। আমি তোমার উপস্থিতি আমার প্রতিটা শিরা উপশিরা অনুভব করেছি। আমার মনের প্রতিটা ভাবনায় তুমি ছিলে, প্রতিটা নিঃশ্বাসে ছিলে তুমি। তোমার নাম, তোমার প্রতি আমার এই আকর্ষণ কেবলমাত্র শারীরিক সৌন্দর্যের জন্য নয়। তোমার চোখে আমি দেখেছিলাম এক স্নিগ্ধতা যা আমাকে গভীরভাবে স্পর্শ করেছিল। আমি অনুভব করেছিলাম তোমার হৃদয়ের যেন এক অমূল্য রত্ন, যা আমি আজীবন আঁকড়ে ধরতে চাই। তুমি আমার জীবনে এলে নীহারিকা, আমার হৃদয়ে সেই শূন্যতা পূর্ণ হলো। তুমি আমার পৃথিবীকে এক নতুন অর্থ দিলে। তোমার সঙ্গে প্রতিটা দিন যেন নতুন এক গল্পের সূচনা। তুমি আমার ভালোবাসার সুর, আমার জীবনের কবিতা, আমার অন্তরের পূর্ণতা। তুমি যখন রাতে আমার বুকে মাথা রেখে ঘুমাও, তখন আমি তোমার মুখের দিকে তাকিয়ে থাকি। আমি ভাবি কি ভাগ্যবান আমি যে তোমাকে পেয়েছি। আমি তোমার প্রতিটা শ্বাসে আমার ভালোবাসার প্রতিধ্বনি শুনে আমি মনে মনে প্রতিশ্রুতি দেই, যতদিন আমি বেঁচে থাকবো তোমার এই ভালোবাসা কখনো ফুরাবে না। তোমায় দেখার পর থেকে আমার জীবন যেন এক নতুন সুরের সন্ধান পেয়েছে। তুমি আমার মনের গভীরে আকাশে অনন্ত স্বপ্ন, যে স্বপ্নকে ছুঁতে যাওয়া যায়, অনুভব করা যায়, কিন্তু কোনোভাবে ধরে রাখা যায় না। তোমার অস্তিত্ব আমার হৃদয়ের প্রতিটা স্পন্দন মিশে গেছে, যেন তুমি আমার জীবনে প্রতিটি মুহূর্তে নতুন রঙে রাঙিয়ে তুলেছো। নীহারিকা, আমি জানি আমার এই চিঠি হয়তো শিকার প্রতি অবিচার মনে হবে। সে আমার স্ত্রী, আমাদের সমাজের নিয়মে বাধা সম্পর্কের নাম, কিন্তু আমি কখনো সেই সম্পর্কের মধ্যে ভালোবাসা উষ্ণতা খুঁজে পাইনি। শিখা ভালো মেয়ে, সংসারের দায়িত্ব ভালোভাবে সামলায়, কিন্তু তার মন যেন কখনো আমার মনের ভাষা বোঝার চেষ্টা করেনি। আমাদের সম্পর্কটা যেন এক নীরস চুক্তি, যেখানে হৃদয়ের আবেগ আর ভালোবাসার কোনো স্থান নেই। আমরা একসঙ্গে থেকেও যেন দুই ভিন্ন জগতে বাস করি। কিন্তু তুমি নীহারিকা, তোমার কথা ভাবলে আমার মনের ভিতর নতুন এক পৃথিবী খুলে যায়। মনে হয় তুমি আমার, কিন্তু তুমি নীহারিকা
নিহারিকা, আমার কথা ভাবলেই আমার মনের ভিতর এক নতুন পৃথিবী খুলে যায়। মনে হয় তুমি আমার জীবনের সেই অপূর্ণতা অধ্যায় যা আমার হৃদয়কে সম্পূর্ণ করতে পারে। তোমার তোমার চিন্তায় আমার মন যেন এক স্বপ্নময় দিগন্তে পাড়ি জমায়। তোমার এই চোখের গভীরতা আমি আমার সমস্ত ক্লান্তি হারিয়ে ফেলি। তোমার হাত ছুঁয়ে যদি একবার বলতে পারতাম তুমি আমার সবকিছু, তবে হয়তো এই হৃদয়ের দীর্ঘশ্বাসগুলো একটু থামতো। তোমার স্পর্শ আমার জীবনের সমস্ত বেদনা মুছে দিতে পারতো। তোমার হাসির একটুখানি ঝিলিক আমার সমস্ত অন্ধকার দূর করতে যথেষ্ট। তোমার কণ্ঠের সুর আমার মনকে এক নতুন আনন্দের স্রোতে ভাসিয়ে নিয়ে যায়। নিহারিকা, তুমি আমার জন্য এক আশ্রয় যেখানে আমি নিজেকে খুঁজে পাই। তোমার সান্নিধ্য আমার হৃদয় যেন নতুন করে বাঁচতে। তোমার প্রতি এই আকর্ষণ যেন শারীরিক সৌন্দর্যের জন্য নয়, বরং তোমার মনের গভীরতার জন্য। তোমার চোখে যে মমতা আর কোমলতা সেটা আমাকে তোমার দিকে টেনে নেই। আমি জানি তোমাকে চিঠি লিখে নিজের মনের কথাগুলো বলা হয়তো যথেষ্ট নয়, কিন্তু আমার হৃদয়ের গভীর থেকে আমি শুধু এইটুকু বলতে চাই, তুমি আমার জীবনের আলো, আমার সমস্ত স্বপ্নের রং। তোমার ভালোবাসা পেলে আমার জীবনের সব অপূর্ণতা পূর্ণ হয়ে যাবে। ভালোবাসা শুধু দেহের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা হলো দুই মনের গভীর সংযোগ, আর তুমি সেই সংযোগ যা আমি সারা জীবন ধরে খুঁজে এসেছি। তোমার উপস্থিতি আমার হৃদয়ের প্রতিটি স্বপ্নতা পূর্ণতা করে, যেন তুমি আমার আত্মার সেই হারিয়ে যাওয়ার অংশ যা আমাকে সম্পূর্ণ করে। তুমি আমার জীবনের প্রতিটি স্বপ্নের কেন্দ্রবিন্দু, যেখানে ভালোবাসা এক নতুন অর্থ পাই। তোমাকে পেয়ে মনে হয় আমি যেন আমার দীর্ঘদিনের তৃষ্ণার অবসান ঘটিয়েছি। নিহারিকা, তোমার রূপের সৌন্দর্যের বর্ণনা দিতে গেলে আমার শব্দগুলো যেন হারিয়ে যায়, কারণ তুমি এমন এক মাধুর্যের প্রতীক যা কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়। তুমি আমার জীবনের সেই কবিতার প্রতিটা বাঙ্গোক্তি, যার প্রতিটি শব্দ যেন গভীর আবেগে ভরা। তোমার কপালের টিপ যা পূর্ণিমার চাঁদের কোমল আলোকে লজ্জায় ফেলে আমার হৃদয়ের সমস্ত অন্ধকারকে আলোকিত করে। তোমার শরীরের সুবাসে আমি প্রতিবারে হারিয়ে যাই, যেন সেই ঘ্রাণ আমাকে নিয়ে যায় কোনো অজানা বনের গভীরে, যেখানে বনফুলের সুবাস আমাকে ঘিরে ধরে। তোমার ঠোঁটের হাসি নিহারিকা, তা এক ঝলনার মতো। সেই হাসি যেন এক জীবন্ত সুর যা আমার প্রতিদিনের এক ঘেয়েমি থেকে মুক্তি দেয়। তোমার সেই হাসিতে আমি নতুন করে বাঁচতে শিখি। মনে হয় জীবনে যেন এতটাই সুন্দর যে তাছাড়া আর কিছু প্রয়োজন নেই। আর তোমার গলার আওয়াজ, সেটা যেন বেণুতে বাজানো এক মোহনীয় সুর। তোমার কথায় এমন এক আবেগ আছে যা আমার মনকে গভীরভাবে ছুঁয়ে যায়। তোমার কণ্ঠ আমি খুঁজে পাই এক সান্ত্বনার স্পর্শ যা আমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। নিহারিকা, তুমি কেবল সৌন্দর্যের এক মূর্তি নও, তুমি আমার জীবনের সেই আলো যা আমাকে প্রতিদিন নতুন করে শুরু করার সাহস যোগায়। তুমি আমার সমস্ত স্বপ্নের আকাশ, যেখানে আমি তোমার মায়ায় বাধা পড়ে থাকতে চাই। তুমি আমার হৃদয়ের সেই সুর যা প্রতিটি মুহূর্তে আমাকে জীবনের সৌন্দর্য অনুভব করায়। তোমার সৌন্দর্য কেবল তোমার মুখবয়ে নয়, তোমার চোখের গভীরতায়, তোমার মনের কোমলতায়। তুমি আমার জীবনের সেই প্রেরণা যা আমাকে ভালোবাসার গীতা শিখিয়েছে। তোমার ভালোবাসায় আমার অস্তিত্বের অর্থ, আমার জীবনের পরিপূর্ণতা। তোমার সৌন্দর্য কেবল বাইরের রূপে সীমাবদ্ধ নয়, বরং তোমার সৌন্দর্য কেবল বাহিরের রূপে সীমাবদ্ধ নয়, বরং তোমার হৃদয়ের প্রতিটি কোণে লুকিয়ে আছে সেই অনন্ত প্রেমের আভা। তুমি আমার কাছে শুধুমাত্র একজন নারী নও, তুমি এক দেবীর মতো, যার উপস্থিতি আমার জীবনে পবিত্র করে তুলেছে। তোমার মনের উজ্জ্বলতা আর কোমলতা আমি প্রতিনিয়ত মুগ্ধ হয়ে আমি তোমার হৃদয় মন্দিরে চিরকাল পূজিত হবে, কারণ তুমি আমার জীবনে সেই আলো যা আমাকে বেঁচে থাকার অর্থ শেখায়। হ্যালো বন্ধুরা, অবশ্যই গল্পটা কেমন লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী পূর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সকলকে।